So guys, it's Mr. Tripler and welcome to my channel. দেখতে পাচ্ছ গাইস আমাদের গেমে নতুন একটা উডপিকারের স্কিন এসে পড়েছে। লাক রয়্যালের এই স্কিনটা বলতে পারো এক হিসেবে ফ্রি, কারণ এই স্কিনটার জন্য আমাদের কোনো রকমের ডায়মন্ড খরচ করতে হবে না, খরচ করতে হবে হচ্ছে গোল্ড। গোল্ডের যত রকমের গান স্কিন ছিল সবগুলোই ফালতু ছিল, কিন্তু এই স্কিনটা দেখতেও যেমন মারাত্মক, আবার অ্যাট্রিবিউটও দেখো ডাবল রেঞ্জ এবং সিঙ্গেল ম্যাগাজিন বাড়ানো হয়েছে। আজকে আমরা এই স্কিনটা নিতে আছি এবং এই স্কিনটা সহ অনলি উডপিকারের র্যাঙ্ক একটা চ্যালেঞ্জ করতে আছি দেখার জন্য এই স্কিনটা কেমন। চলো দেখা যাক। যেহেতু গোল্ড দিয়ে নিতে হবে তো আমার মনে হচ্ছে যে অনেক অনেক বেশি গোল্ড খরচ করা লাগবে এই স্কিনটা নেওয়ার জন্য। দেখা যাক গাইস টোটাল মিলিয়ে আমাদের কত গোল্ড খরচ হয়। একটার পর একটা আমি স্পিন করে যেতেছি। আর গাইস কত টোটাল মিলিয়ে গোল্ড আমাদের খরচ হলো সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও তো আজকের ভিডিও। দেখা যাক কে রাইট ভাবে বলতে পারে এই জিনিসটা। একটার পর একটা স্কিন ও বাই কংগ্রেচুলেশন দিয়েছে এন্ড ফাইনালি পেয়ে গিয়েছে আমরা আমাদের নতুন উডপিকারের স্কিনটা। এখন আদে ওই স্কিনটা দেখতেই জোস নাকি কাজেও জোস সেইটা দেখার জন্য চলো গাইস একটা অনলি উডপিকারের চ্যালেঞ্জ করা যাক। তো উইদাউট ওয়েস্টিং এনি মোর টাইম লেটস স্টার্ট আওয়ার টুডেজ ভিডিও। ভাই উডপিকারটা দিয়ে দেন। আরে ভাই কতক্ষণ ধরে খুঁজতেছি একটা উডপিকারই তো এই জিনিসটা এত রেয়ার কবে থেকে হইলো। কি রে ভাই এখানে উডপিকার? আরে চান্দু বাইরে আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে যেত স্যার, ভিতরের দিকে উডপিকার ছিল। আচ্ছা গাইজ আমাদের উডপিকার যেহেতু পাওয়া হয়ে গিয়েছে না এখন এই রে এখানে এনিমি দেখি। আরে চান্দু আরে বেচারা পোর্টালটা ধরেই ফেলেছিল, এই টাইমে মেরে ফেললাম। গাইজ এখন কি করবো জানো, উডপিকারটা ফালাবো, তারপরে যে উপরে যে না আমরা ধুমায়া লুট টুট নিয়ে তারপর ওরে ওইখান থেকে আরেকটা এনিমি আছে। ধরো গাইজ যেই প্ল্যানটা করেছিলাম সেটা একটু পরে বাস্তবায়ন করবো, আগে এই চান্দুরে মাইটটা দিয়ে নিই। ভাই মাইট দেওয়ার কথা বলেছি, মাইট খাওয়ার কথা বলিনি ভাই, উল্টা মাইট খেয়ে গেছিলাম না চান্দু, এটা কোনো কথা? দাঁড়াও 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 চান্দু একটু অপেক্ষা করো, কোনো সমস্যা নাই, মাইট দিব তো সেই লেভেলে। একটু কি মারো তো খারাপে, একটু কি মারো, একটা ওয়ান ট্যাপ কোনো রকমের যদি দিতে পারি না। উডপিকারের ওয়ান ট্যাপ দিই না কত বছর হয়ে গেল চান্দু। এন্ড কি ও লাগছে 270 ড্যামেজ কেউ মরেনি খারাপে। ভাই এটার মাথায় কি হেলমেট নাকি অন্য কিছু রে? ভাই সব 270 ড্যামেজ কেউ মরেনি খারাপে। আর এই হচ্ছে আমাদের নতুন উডপিকারের স্কিনটা, তো আবার কোনো রকমের ডায়মন্ড ছাড়া নেয় স্কিন। নিচে এক চান্দু রয়েছে, এত দূর তোকে তো ওয়ান টাইম দিতে পারবো না, কিন্তু জুম করে তো মারতে পারবো। ভাই আর একটা ড্যামেজ খাইলেই মনে হয়ে গেছিল চান্দু। ভালো আসনি? এটা দেখে ভয় পায় না গাইজ, এটা আসলে আমাদের পাবলিক খারাপের নেট গেছে মনে হইতেছে। যাই গাইজ আমরা দেরি করবো না, আমরা তাড়াতাড়ি করে হুন্ডাটা নিয়ে এইখানে চলে যাবো, কারণ এই চান্দু এক গুলির মেহমান ছিল, একটা গুলি কোনো রকমে খাওয়াইতে পারলেই হয়ে গেল। চান্দুর আবার ঠেলা মারছি রে, আপনি গন্ডারে মরেই না ভাই। একটা ওয়ান ট্যাপ না, ওকে ওকে কোনো সমস্যা নেই, আগে তো যে আরেকটা ওয়ান ট্যাপ। ও লাগছে লাগছে রে ভাই, ওয়ান ট্যাপ লাগছে খারাপ। আবার টিমিটকে দিয়ে উঠার চিন্তা ভাবনা রয়েছে দেখো না। এরই সাথে আমাদের হয়ে গেল 3টা কিল। আর দেখো গাইজ আমাদের মাথায় দেখো আমাদের লেভেল 4 এর যে হেলমেট রয়েছে না, এইটা পাওয়া যেতেছে হচ্ছে ওই যে আমাদের ওল্ড পিক থেকে, মানে ওই পোর্টালের মাধ্যমে আর কি। এর জন্যই 270 হেডশট খেয়েও মনে হয় খারাপে মরেনি নাকি, বুঝলাম না কাহিনী। যাই হোক এই চান্দু আমাদের পাবলিক এই খারাপের নেট এসে পড়েছে এন্ড আমার কাছে এসেও পড়েছে সাথে সাথে। দেখছো নি এলা ভাই বালা আসুনি? না না বালা আসুনি ভাই, কি ঘুষাইতেছো কেন? ও আচ্ছা হুন্ডাই উঠতে বলতেছো নাকি? আসো আসো, দেরি করে না চান্দু, তাড়াতাড়ি আসো। থ্যাংক ইউ। চান্দু আমাকে দেখা দিতেছে, আরে ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন এতক্ষণ ধরে রিমোট দিতেছো, তাড়াতাড়ি হুন্ডাই উঠো, আমাকে একটু লং ড্রাইভে নিয়ে যাও নাকি এমন কিছু। ওরে খারাপ আর একটা গাড়ি পেয়েছি রে, এরে খারাপ আমার গাড়িটা ঠেলা মারো। ওসা আমি ঠেলাটা মেরা ছিল, ছুঁড়া যা রে ভাই, কপাল ভালো আমি বেঁচে আছি, ওই খারাপে বেঁচে থাকার কথা অবশ্য, যাক বেঁচে আছে এই চান্দু। ওরে কি টপ থেকে অন্য আরেকটা এনিমি মারলো আমাকে। চান্দু দেখতে তো পাচ্ছি না কাউকে। এই চান্দু একটু সেফ ভাবে তাই ওই পাশ থেকে সেই লেভেলে মাইট দিতেছে, লাগতেছে না তো আমার গায়ে একটাও গুলিও না, কিন্তু তারপরেও মাইট দিতেছে সেই লেভেলে। ও তোমাকে মারতেছিল, আপনি খারাপে মরে গেছে, আমাদের টিম অফ পাবলিক মরে গেছে ভাই। তো এর জন্যই তো বলি মারতেছিল আসলে কাকে। এই চান্দুরাও তো সেই লেভেলে মাইট দিব। তারাও তো এখানে একটা গ্যাঞ্জাম লেগে গেছে মনে হয়, ওই যে গাড়ির পাবলিকটা আসছিল না ওই চান্দু মনে হয় এখানে যে ছিল আগে থেকে ওইটার সাথে গ্যাঞ্জাম লাগাইছে। তো তুমি আসলে কই ভাই এভাবে করে গ্লুয়াল লাগাই দিলাম মুখের উপরে। চান্দু দরজা আটকে দিল মুখের উপরে। এইবার বলো তো আমি ডিজে পার্টি করতে থাকবো। এন্ড বুম, মরেনি খারাপে, মরেনি 2টা ড্যামেজ খাইছে। তার মানে চান্দু অলমোস্ট মরে যাওয়ার পথেই রয়েছে, কোনো সমস্যা নেই। চান্দু টুকি ভাই আবারও একটা ওয়ান ট্যাপ, তো আবার 290 এর ড্যামেজ। আবারও টান দেওয়ার টাইম এসে পড়ে। খারাপে দেখি ক্লক টাওয়ার এখন এনিমি ঘিরে। দাঁড়াও হেডশট খাইলো মনে হলো না
খারাপ তো ডাউন হয়ে যাওয়ার কথা। ও আচ্ছা ডিমিট্রি চালাইছে, তার মানে আবার রিভাইভ হয়ে যাবে যদি ডাউন হয়। ও আচ্ছা ঘরের ভিতর ঢুকেছে, কোনো সমস্যা নেই, আমি আসছি। এখানে আমাদের একটা টিমমেটের স্ট্যাচু রয়েছে, মেমোরি মনে করে দিতেছে যদি টুকি। আরে বেচারা সোনিয়ন মারো মারো। আরে বেচারা হার মেনে গিয়েছিল, বসেই রয়েছিল, গুলিও করে না। ভাবছো গেছি গেছি একেবারে সম্মানের সাথে মরে যায়, চেষ্টাও করেনি বেচারা। চলো গাইজ একটা স্ক্যানার নিয়ে নিবো, একটা হিট লিস্ট নিয়ে নিবো, এনিমি একটার পর একটা আমরা খুঁজতেই থাকবো, মারতেই থাকবো। অনলি উডপিকারের চ্যালেঞ্জ চলতেছে, তো আবার আমাদের নতুন স্কিনটা নিয়ে। স্কিনটা কেমন লাগতেছে তোমাদের কাছে অবশ্যই তোমাদের মতামতগুলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ভালো লাগছে আমার কাছে এই হিসেবে যে ভাই এই স্কিনটা কোনো রকমের ডায়মন্ড খরচ করে দেওয়ার মতো না। এই স্কিনে কিন্তু অ্যানিমেশনও দেখাচ্ছিল, তো আমাদের কোনো রকমের ডায়মন্ড ছাড়া আবার অ্যাট্রিবিউটও মোটামুটি ভালো ছিল। ওই হিসেবে সবকিছু মিলিয়ে আমাদের মোটামুটি ভালো লেভেলে কিন্তু একটা গান স্কিন দিয়েছে, যে এটা সচরাচর কিন্তু গেরিনার কাছ থেকে পাওয়া যায় না আর কি। চলো গাইজ এই পাশ থেকে ফায়ারের আওয়াজ পেয়েছিলাম আমরা, চান্দুকে পেয়ে ওই পাশ থেকে তো আরেকটা চান্দু রয়েছে রে। এটার একটা ঠেলা মেরে যদি মারতে পারে তাইলেই তো হয়ে যায়। এই গ্লুয়ালের ভিতরে, গ্লুয়ালের ভিতরেই তো রয়েছে। তারা তো আমি পিছনে চলে যাওয়ার চিন্তা করে তারপরে হচ্ছে এভাবে করে যদি মাইট দিয়ে মেরে বলতে পারি লেটস গো ভাই। মাত্র 4টা গুলি, মাত্র 4টা গুলি এনাফ আমাদের উডপিকার দিয়ে এনিমি মারা। ও ভাই একটুর জন্য মরিনি রে, জোনের বাইরে আমি মরে গিয়েছিলাম অলমোস্ট। কিন্তু এইটার উপরে উঠেছিলাম মেইনলি হচ্ছে এনিমিদের সাথে অত্যাচার করার জন্য, উল্টা এনিমিরা আমার সাথে অত্যাচার করতেছে ভাইয়া, কোনো কথা। চান্দু তুমি কি দেখছো আমাকে আদৌ? দেখছে মনে হয়, নাহলে না দেখেনি, দেখেন আরেকজনটা মারতেছে। চান্দু আরেকটা, ইয়েস বলছিলাম না মাত্র 4টা গুলি এনাফ এনিমিকে মারার জন্য এই স্কিনে। তারা তো মানে এই গানে আর কি। চান্দুরা একটা হেডশট মারতে পারতাম আরেকটু আগে যদি দেখতাম। আরে চান্দু গাড়ি ফুটছে, তারা মানে এটা নেটের সমস্যা মনে হয় না? মরে গেছে ভাই, মরে গেছে। ওবে গাড়ি ফুটছে, যে গাড়ি ফুটার টাইমে এনিমি ওটার ভিতরে ছিল, খারাপের নেটের প্রবলেম। আর ধন্যবাদ ভাই, এভাবে নেট প্রবলেম ওয়ালা এনিমিগুলো আমার সামনে পড়লেই তো হয়, ফিরি ফিরি কিলগুলো পেয়ে যাই আমি। গাই চলো সামনের দিকে যাও, যে আমাদের আর অল্প কিছু সংখ্যক এনিমি কিন্তু অ্যালাইভ রয়েছে। 4জন টোটাল মিলিয়ে অ্যালাইভ, আমাকে বাদ দিয়ে মানে 3জন এনিমি অ্যালাইভ রয়েছে। চলো গাইস 3জনকে খোঁজা যাক। আর রিল্যাক্সে খেলা লাগবে, কারণ আমাদের বুইয়া 100% কনফার্ম করা লাগবে যেইভাবে হোক না কেন। রিল্যাক্সে খেলা বন্ধ করে এই চান্দুর একটা ঠেলা মারতে পারলে ওই তো, কিন্তু ঠেলা তো মারতে পারলাম না রে চন্দু। আবার ফুটা দিও না আমার হুন্ডা, যাক ফুটায় নেই। আমার মনে হলো কি যে আর একটা গ্লুওয়ালা যদি আমি ঠেলা মারি না তাইলে মনে হুন্ডা ফুটে যাবে। এই পাশ থেকেও তো একটাকে দেখছিলাম মনে হয়। ও আসছে ওইটাও আসছে, সমস্যা নেই। এই পাশে যে খারাপের লাস্ট রয়েছে ওই চান্দু কি, আরে ইয়ার আমার হুন্ডা ফুটে গেছে। ও এই চান্দুরা ফুটায় বলছে, আর মাত্র একজনই তো বাকি। ও লাল্লা গাইস দেখো এখানে কাটায় কিভাবে মিলাইতে হয়। আমাদের 9টা কিল হয়ে গিয়েছে, 2জন অ্যালাইভ রয়েছে, মানে একটা এনিমি। আরে খারাপে ওয়ান ট্যাপটা লাইকা মরেনি রে, মানে আরেকটা কিল করতে পারলে আমাদের 10টা কিল হবে। পারফেক্ট কিলের মাধ্যমে পারফেক্ট বুইয়াটা আসবে আমাদের। চান্দু আরেকটা ওয়ান ট্যাপ, ভাই সব চান্দু কিল লেভেলের ওয়ান ট্যাপটা খাইলো রে। আরে তোমার মাথায় মারতে হয়েছে। কি রে খারাপ জীবিত হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? খেলা করতে নিয়েছিলাম এই চান্দুর সাথে, চান্দু দেখে এখন আমাকে মারার চিন্তা রয়েছে ভাই। বের হয়ে গেছে ও ভাই, এটার সাথে কেয়ারফুলি খেলা লাগবে রে ভাই। রানিং অবশ্যই ওয়ান ট্যাপ দিছি, চান্দু 2বার আমার কাছ থেকে ওয়ান ট্যাপ খাইলে এখনো পর্যন্ত জীবিত। লজ্জা হওয়া উচিত আমার ভাই, এটা কপাল লাগে অন্য কিছু। আমি ক্যান খেলা করতেছিলাম, ওকে ফিনিশ ক্যান করলাম না। এখন যদি আমাদের ভুইয়াটা মিস হয় ভাই রে ভাই, গালি একটাও মাটিতে পারবে না, ভুইয়া মিস করা যাবে না চান্দু। দাঁড়াও তো, এই চান্দুকে উকি টুকি মারবে নাকি টুকি দিয়ে দিব এমনি চান্দু? আরে খারাপরা দেখে একটু ভয় লাগতেছে আমার কেন জানি এখন। এই চান্দু ওয়ান ট্যাপ একটা তো লাগ, কি সুন্দর চলন্ত অবস্থায় লেগে গেছিল, তো এখন তো লাগা উচিত তোমার অন্তত নাকি? এদিক দিয়ে যে কি ওয়ান ট্যাপ দিতে পারবো চান্দুকে? মানে এই চান্দু যদি আরেকটা ওয়ান ট্যাপ খেয়ে মরে, একবার ভাবো একটা চান্দুকে আমি 3টা ওয়ান ট্যাপ মারছি, এটা কোনো কথা? তারা চান্দু নড়তেছেও না, উকিও মারতেছে না, খারাপের গুলোও শেষ হইতেছে না, বুঝতেছি না। ওরা কি দৌড়, এখন তো লাগলো না ভাই ওয়ান ট্যাপ রানিং অবস্থায়। আচ্ছা কোনো সমস্যা নাই, রিল্যাক্সে থাকি। লাস্টের কিলটা ওপি লেভেলে ছিল ভাই। ফাইনালি ওয়ান ট্যাপের মাধ্যমে আমাদের উডপিকারের চ্যালেঞ্জটা আমরা কমপ্লিট করে ফেললাম। তো আবার 10টা কিল আমাদের ফ্রি ফায়ারের ডায়মন্ড ছাড়া দেয়া নতুন স্কিনটা সহ অনলি উডপিকারের চ্যালেঞ্জটা। এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। উডপিকারের স্কিনটা তোমাদের কাছে কেমন লাগলো, আজকের এই গেম প্লেটা কেমন লাগলো, সবকিছুর মতামতগুলো আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্টখাটো হলে একটা কমেন্ট চাচ্ছি। আর তোমরা তো জানোই যখন বেশি করে কমেন্ট করবা তখনই তোমার এইবার ভিডিওগুলো চলবে। তো গাইস আজ পর্যন্তই, টিল নেক্সট ভিডিও অর স্ট্রিম, আল্লাহ হাফেজ গাইস।
হাফেজ।